ঝুলিতে উঠাতেই হবে, কারণ এই ম্যাচে তাদের কাছে আবারও খুব ভালো এলিমিনেশন পয়েন্ট। ফ্রন্টে যে নেরো ক্যারেক্টারের শট সানি এগিয়ে আসবেন, তার সোয়ে ব্যবহার করে একটা গ্রেনেড দুজনকে ডাউন করবেন। এই জায়গায় ম্যাক্স ফিনিশ হবেন ডেনজার, দ্য লাস্ট প্লেয়ার। ওপাশ থেকে কিন্তু তিনি একেবারেই কোণঠাসা, অ্যান্ড শুভ ইজ নো মোর, অ্যান্ড ইটস এ ডান অ্যান্ড ডাস্টেড। 20টা এলিমিনেশন ডান করে ফেলেছেন শুভ, ডাউন হয়ে যাবেন এই মুহূর্তে। কিন্তু বোল্ট মেকার মাথার উপরে অলমোস্ট কিন্তু একটা ইকুয়াল ড্যামেজ কন্টিনিউ রেখেছেন, ক্যারি করছেন মেহেদি প্রাইম। একটু পেছনের দিকে যাবেন, শর্ট রেঞ্জের প্লেয়ার ক্যারেক্টার স্কিলের ব্যবহার করছে, এবার কিন্তু প্যানিক করার সময় চলে এসেছে মেহেদি প্রাইম। আরো কিছু ড্যামেজ কিন্তু এখান থেকে দিবেন, হোল্ড করে রয়েছেন, ডাউন বয় করবেন মেহেদি। সুপার এনার্জি, সুপার পারফরমেন্স, ফিনিশিং যদি এমন হয় তবে এই ম্যাচের বুইয়াটা বোধ হয় আর কারোর কাছেই হচ্ছে না। And this is it. This Booyah goes for the BD Top 1.